আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নিজের নামে মোবাইল ফোনের রিংটোন দিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, প্রথমে আমরা মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আমরা সার্চ বক্সে লিখব FDMR, তারপর আমরা সার্চ দিব। দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো নেম রিংটোন নামে একটা ইন্টারফেস আসছে, আমরা এটাতে ক্লিক করব। তো বন্ধুরা, এখন আমরা দেখতে পাবো এনহ্যান্সড বাই গুগল। এই সার্চ বক্সে আমরা আমাদের নামটা লিখব। তো আমি আমার নাম লিখতেছি। তারপরে সার্চ দিলাম। এখন দেখুন এখানে অলরেডি আমার নামে অনেকগুলো রিংটোন সেট করা আছে। তো আমি প্রথমটা নেব, প্রথমটাই ক্লিক করলাম। এখন নিচের দিকে যাব, গিয়ে দেখতেছি এখানে ডাউনলোডের অপশন আছে। তো আমি এই জিনিসটা ডাউনলোড দিব। Mr. Rafiq, please pick up the phone. Mr. Rafiq, please pick up the phone. তো আমরা এখানে থ্রি Mr. ডট মেনু Rafiq, দেখতে please পাবো। pick থ্রি up the ডট phone. মেনুতে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব এটা। তারপর আমরা ডাউনলোড দিব। ডাউনলোড হয়ে গেছে অলরেডি আমার। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এটা রিংটোনে সেট করবেন। তো এই জন্য আমি শেয়ার ইট অ্যাপটা ওপেন করব। ওপেন করার পর আমি এখানে লোকালে ক্লিক করব। লোকালে ক্লিক করার পর আমি মিউজিক অপশনটাতে ক্লিক করব। মিউজিক এখানে আমার ফাইলটা এখানে চলে আসবে। যে ফাইলটা আমি ডাউনলোড দিয়েছি, এই তো আমার ফাইলটা চলে আসছে। তো দেখুন আমি Mr. Rafiq, please pick up the phone. Mr. Rafiq, তো please আমি pick এখান up the থেকে phone. সেট অ্যাজ Mr. রিংটোন Rafiq, সেভ করে please নিব। pick up তো the phone. অলরেডি দেখতে পাচ্ছেন আমার Mr. Rafiq, রিংটোন please হিসেবে সেট pick up হয়ে the গেছে। phone. তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে।